Hello everyone, Assalamu alaikum. Welcome back to my channel Home Organizing by Megh. যে যেখানেই আছেন আশা করছি সুস্থ আছেন এবং পরিবারের সবার সাথে নিরাপদে আছেন। সবাইকে রমাদান মোবারক। আজকের ব্লগটা আমি শেয়ার করছি বিকেলবেলায় ছাদে গিয়েছিলাম, তখন দেখলাম মালবেরি গাছে বেশ কিছু মালবেরি পেকেছে, সেগুলোই তুলে নিয়ে এসেছি। সেই সাথে একটা লেবুও নিয়ে এসেছি। নিজের হাতের করা বা নিজের বাগানের এইসব খেতে বেশ ভালোই লাগে। বিকেলবেলায় ছাদ থেকে এসে সন্ধ্যার সময় ছোট্ট পরীকে বেশ কিছুক্ষণ পড়ানোর পর আমি হঠাৎ চোখে পড়লো ফ্রিজের উপর যেই টিউলিপগুলোকে সাজিয়েছিলাম সেগুলো একটু ময়লা হয়েছে, তো সেগুলোকে এবার একটু ধুয়ে নিচ্ছি। রমাদান উপলক্ষে আমরা সবাই কম বেশি তার বাসস্থান তার চারপাশটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। আমার ক্ষেত্রেও তাই ঘটেছে, আমিও করেছি। তবে এই বছর আমার আসলে ওইভাবে ব্লগ করা হয়ে ওঠেনি, কিছুটা ব্যস্ততার কারণে আপনাদের সাথে এইবার ওইভাবে ব্লগ করে শেয়ার করা হয়ে ওঠেনি। মোটামুটি সব কিছুই ক্লিন করে গুছিয়ে নেওয়া হয়েছে, টুকটাক একটা দুটা কাজ আছে সেটাই করে নিচ্ছিলাম। এইবারের রোজার এই সময়টাও একটু অন্যরকম যাচ্ছে, যার কারণে হয়তোবা ওইভাবে সুন্দর করে ফুটিয়ে আপনাদের সাথে শেয়ার করে ওঠা সম্ভব হবে না। একটা গিফট এসেছে ময়মনসিংহে, হচ্ছে এক ছোট বোন আম্মুর কাছে দিয়ে গিয়েছিল কিছুদিন আগে। আম্মু এটা পাঠিয়েছে আবার আমাকে। তো গিফটটা অনেক দিন আগেই পেয়েছি, আমি যখন ময়মনসিংহ গিয়েছিলাম তখন হচ্ছে একটা ছোটো আপু দিয়ে গিয়েছিল, কিন্তু আনফর্চুনেটলি সে যেদিন আমার সাথে দেখা করতে এসেছে সেই দিনইও আমি চলে এসেছি, যার কারণে আর দেখা হয়নি। তারপর এখন এই যে পেলাম হাতে, দেখি গিফটে কি কি আছে। ওকে, আগে বের করি তারপর আপনাদেরকে বলছি। আমিও জানি না, আমারও ওরকম জানা নেই কি দিয়েছে। আচ্ছা, এই হচ্ছে গিফট। প্রথমেই একটা ক্রিম সোপ, আচ্ছা এটা একটা হচ্ছে ক্লথ হ্যাঙ্গার, বেশ ভালো গিফট। এইটা হচ্ছে চা, হ্যালো। আরও কিছু গিফট এসেছে, তার মধ্যে এই গিফটটা আমার আসলে এমন একটা টাইমিং ছিল, টাইমিংটা খুব ভালো, কারণ আমার ইলেকট্রিক ক্যাটেলটা কিছুদিন থেকে ডিস্টার্ব করছে, মাঝে মাঝে হচ্ছে না, এরকম চলতেছে। তো আমি ভাবতেছিলাম যে নতুন একটা ক্যাটেল কিনতেই হবে, কারণ এরকম শুরু হওয়ার কিছুদিনের মধ্যেই দেখা যায় যে নষ্ট হয়ে যায়। মাঝখানে একদিন 3-4 দিন হচ্ছে একবার 3-4 দিন পড়েছিল, সেটাকে ইউজ করতে পারিনি, কেন জানি অন হচ্ছিল না। এখন আবার দেখছি হচ্ছে। তো এরই মাঝে এইটা বেশ ভালো গিফট ছিল। তো আমার এইটাও একটা ইলেকট্রিক ক্যাটেল, জানি না আমি এটা কেমন, তবে বেশ ভালো একটা গিফট। তাকে তো আমি অলরেডি থ্যাংক ইউ দিয়েছি, আবারও থ্যাংক ইউ ব্লগ দেখে থাকলে তোমাকে আপু। আর এটা হচ্ছে একটা টাওয়াল, দেখে বোঝা যাচ্ছে টাওয়ালটা বেশ ভালো, বেশ সফট একটা টাওয়াল। এটা কালারটাও পছন্দ হয়েছে, সুন্দর। এটা কি আছে একটু দেখতে হবে। আচ্ছা, এটা হচ্ছে টেবিল ম্যাট, খুব সুন্দর, পছন্দ হয়েছে আমার কালারটা, আবার ডিজাইনটাও পছন্দ হয়েছে, বেশ ভালো। আচ্ছা, কেমন লাগলো আমার ছোট্ট বোনের? আসলে ও আমার ছোট বোনের ফ্রেন্ড, সেই সূত্রে আমারও ছোট বোন, ও ছোট বোনের ফ্রেন্ড তো ছোট বোনই হয়। ওর কাছ থেকে হঠাৎ করে এরকম সারপ্রাইজ গিফট পেতে ভালোই লেগেছে। গিফট পেতে কার না ভালো লাগে, সেটাই হচ্ছে কথা। দেখেছো, এই দেখো আমি এখানে দিয়ে দিলাম, এটা ঠিক আছে, হাত দিয়ে খেও না, আর রাইট হ্যান্ডে খাবে, ওকে।
এখন যে অংশটুকু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সকালবেলায় ছোট্ট পরীকে স্কুলে ড্রপ করতে যাব ওই সময়কার। যেহেতু ছোট মানুষ নতুন নতুন স্কুলে যাওয়া শুরু করেছে, যার কারণে কিছু কথা ভাঙা রেকর্ডের মতো প্রতিবারই তার কানে দিতে হয়, আর সেটাই আমি করছিলাম। সেই সাথে তার লাঞ্চ ব্যাগটাও রেডি করে দিচ্ছিলাম। I saw my old friend Iman, which was in foundation with me. Mommy. Iman, he picks me up in school. Yeah, Mommy, good girl হয়ে থাকবে, ওকে? টিচারের কথা শুনবে, লাঞ্চ শেষ করবে, রাইট হ্যান্ডে খাবে, ওকে? কি বলেছি বুঝেছো? রাইট হ্যান্ডে খাবে, ওকে? দাদা দাদিকে বাই বলে দাও এখনই। Bye. বলো see you soon. স্কুলের উদ্দেশ্যে রওনা দিয়েছি, আর বাচ্চাদেরকে ড্রপ করে আমি বাবা মাকেও স্টেশনে ড্রপ করতে যাব, কারণ আজকে বাবা মা চলে যাচ্ছেন, যেহেতু রোজা চলে আসছে। আর আজকে যেই ব্লগটা আমি আপনাদের সাথে শেয়ার করছি সেটা ছিল থার্সডেতে। বাবা মা ট্রেনে যাবেন, যার কারণে আমি ওনাদেরকে স্টেশনে দিয়ে আসতে যাচ্ছিলাম। ওনাদেরকে স্টেশন পর্যন্ত নামিয়ে দিয়ে আমি আবারও বাসার দিকে ব্যাক করছি। একটু খালি খালি লাগছে, কেননা বেশ অনেক দিন ওনারা ছিলেন। বাসায় ফেরার সময় একটু খারাপই লাগছিল, মনে হচ্ছিল ইস, সবাই মিলে যদি একসাথে রোজাটা করতে পারতাম তাহলে মনে হয় বেশ ভালোই হতো। যাই হোক, সময় যেভাবে যখন আমাদেরকে নিয়ে যাবে সেভাবেই আমাদের চলতে হবে। আম্মু বাসায় চলে এসেছি। বাসায় এসে টুকটাক হাতে বেশ অনেক কাজ আছে, সেগুলো গুছিয়ে নিচ্ছি। তার আগে সবথেকে বড় যে কাজটা হচ্ছে বাজার করা, রোজার বাজার করা। বেসিক্যালি রোজার বাজার বললে ভুল হবে, মাসের বাজার করা, কারণ রোজা উপলক্ষে একটা দুইটা এক্সট্রা আইটেম ছাড়া ওরকম অনেক বেশি বাজার আমি করি না। আমি আরও অনেকবার আমার ব্লগে এই কথাটা বলেছি। প্রচণ্ড ময়লা হয়েছে মেশিনটা, তো রোজার আগে আগে কিছু কাজ সেরে নেই, রোজার মধ্যে এই কাজগুলো করতে সময় পাওয়া যায় না। সাধারণত এইখানে হচ্ছে ময়লাগুলো জমা হয়, দেখতে পাচ্ছেন কি অবস্থা এটার। এটা হচ্ছে লাস্ট 2-3 মান্থস ধরে আমার ক্লিন করা হয় না, কারণ উইন্টারে আমি এই কাজগুলো করিনি, এটাকে স্কিপ করে গেছি, যার কারণে এটার অবস্থা খুবই খারাপ। এগুলো আমি বেসিনে রাখলাম। আমি এখানে নিয়ে নিচ্ছি হচ্ছে বেকিং সোডা, খুব সামান্য পরিমাণ ডিটারজেন্ট পাউডার, এখানে ভিম লিকুইড দিলেও হয়। তো এটাকে ভালো করে এবার মিক্স করে নিব। এটা দিয়ে আমি আসলে বেসিক্যালি আমার ওয়াশিং মেশিনটা ক্লিন করব। যে পার্টগুলো ক্লিন করতে হবে ওই পার্টগুলোতে এইভাবে কিছুক্ষণ একটা পুরাতন ব্রাশের সাহায্যে আমি ক্লিনজারটা তৈরি করলাম, সেটা দিয়ে রেখে দিব 10 থেকে 15 মিনিটের মতো। দিকে লিস্ট করে বাজার অর্ডার করা শেষ, আজকে সন্ধ্যার দিকে বাজারটা দিয়ে যাবে। আর এখন যে কাজটা করছি সেটা হচ্ছে ওয়াশিং মেশিনটা ক্লিন করে নিচ্ছি। অনেক দিন ওয়াশিং মেশিনটা রিক্লিন করা হয় না, সেই সাথে আপনাদের সাথেও শেয়ার করে নিলাম আমি আমার ওয়াশিং মেশিন কিভাবে ক্লিন করি। ময়লাগুলো পরিষ্কার করে এখানেও কিছুটা ডিটারজেন্ট দিয়ে দিব, এখানেও কিছুটা ক্লিনজার অ্যাড করে দিব। এবার এই যে এটার অবস্থা এরকম। বেসিক নর্মালি হচ্ছে এখানেই হচ্ছে
ওয়াশিং মেশিনে সব ময়লা জমা হয়, এই পার্টটা খোলা যায়, তো আটকে গেছে। আমি আগে এগুলো ক্লিন করে নিই। ব্রাশটার সাহায্যে আমি যে ক্লিনজারটা তৈরি করেছিলাম সেটা লাগিয়ে নিচ্ছি। এই ক্লিনজারটা তৈরি করতে খুব ইজি হয়। এখানে বেকিং সোডা আর ভিনেগার যেহেতু আছে, ভিনেগার এবং বেকিং সোডা যে কোনো ক্লিনিংয়ের ক্ষেত্রেই দেখবেন আপনাকে অনেক বেশি হেল্প করবে। তো এইভাবে লাগিয়ে আমি এটাকে 10-15 মিনিটের জন্য রেখে দিব। 10-15 মিনিট পর এবার আমি এরকম একটা নেটের সাহায্যে এটাকে ভালো করে ক্লিন করে নেব। যেখানে যেখানে ময়লা ছিল সেখানে তো এগুলো অলরেডি নরম হয়ে এসেছে। এবার এটার সাহায্যে ক্লিন করে নিব খুব সহজেই। সেই সাথে এই পার্টগুলোকেও ক্লিন করে নিতে হবে। এই পার্টটুকু শেষ করার পর আমি যে এটাকে ভিজিয়ে রেখেছিলাম সেটাও ক্লিন করে নেব। তো যেগুলো ক্লিন করা হয়ে গেছে এটাকে এবার ঢুকিয়ে দিচ্ছি। এই পাশটুকু আমি ক্লিন করে নিয়েছি। ওয়াশিং মেশিন ক্লিন করতে করতে একটা পর্যায়ে আমার আসলে বেশ অনেকটা লেটই হয়ে গেছে, কারণ ছোট্ট পুরীকে স্কুল থেকে আমাকে আবার পিক করতে হবে, যার কারণে কোনো রকমে এটা তাড়াতাড়ি করে শেষ করে আমি ছুটেছি ছোট্ট পুরীকে স্কুল থেকে পিক করেছি। আর ছোট্ট পুরী স্কুল থেকে পিক করার পর তার তো নানান গল্প থাকে, গল্পগুলো আসলে একটু অন্যরকম থাকে। স্কুল থেকে পিক করার পর আমি চেষ্টা করি তার সাথে বেশ অনেকক্ষণ গল্প করার, গল্পের ছলে ছলে একটু বের করার চেষ্টা করি সে স্কুলে কি করেছে না করেছে। এটা করার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যে যদিও আমি জানি সে স্কুলে কি করেছে বা কি করবে আলটিমেটলি আমি জানতেই পারবো, তারপরও এটা করার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে এখন থেকেই বাচ্চার সাথে একটা ফ্রেন্ডলি সম্পর্ক তৈরি করা, যাতে করে তার ক্লাসে কি হচ্ছে, কোন ফ্রেন্ডের সাথে সে মিশছে বা কোন ফ্রেন্ড কেমন, সেই সব কিছু সে নির্দ্বিধায় আমাকে স্কুল থেকে ফিরেই বলতে পারে। যেহেতু মেয়ে বাচ্চা, বলতে পারেন ভবিষ্যতের কথা চিন্তা করেই এখন থেকেই সেখানে টাইম ইনভেস্ট করছি। যাই হোক, এই ছিল আমার আজকের ব্লগ। আমি ব্লগটা একটু ছোট করেই শেয়ার করেছি যেন আপনাদের সাথে রিসেন্ট ব্লগ শেয়ার করতে পারি, আর এখন আপনাদের সাথে আমি রিসেন্ট ব্লগই শেয়ার করছি। আজকের মতো তবে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।